বাঘ দেখার জন্য এসেছিলাম, গরু দেখছি। রাস্তা হারিয়ে ফেলেছি আমরা। সামনে যে পাথরগুলো রাখা আছে মনে করা হয় এগুলো হচ্ছে অসুরের হাড্ডি, অসুরের কি বলে ওটাকে, হাড়। ভেরি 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 গুড মর্নিং ফ্রম গুড়গুড়িয়া নেচার্স ক্যাম্প। কালকে রাত্রেবেলা এসে অ্যাকচুয়ালি সেভাবে কিছু দেখানো হয়নি, কারণ কালকে রাত্রেবেলা আমাদের পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো কালকে রাতে খাওয়া দাওয়া করে মোটামুটি আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকাল এখন বাজে হচ্ছে অলমোস্ট 9:30। তার আগে তোমাদেরকে দেখাই, এই হচ্ছে সামনে আমাদের কটেজ। তো এইখানে 4টে রুম আছে, 1 2 3 4, এই 4টে কটেজ, 4টে রুমেই আমরা আছি। কারণ আমরা অ্যাকচুয়ালি টোটাল মানে 3টে ফ্যামিলি, আর আমি আর চিকুদা, তো 4টে রুম। তো সেই জন্য এই হচ্ছে 4টে রুম। তো আপাতত এই হচ্ছে জঙ্গল। আমরা এটা দিয়ে এসেছিলাম কাল রাত্রেবেলায় যখন এটা দিয়ে আসছি, মানে এত ভয় লাগছে, কারণ এখানে একটা আলো নেই, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি এখানে সব কিছু সোলার এনার্জিতে চলে, তো সেই জন্য বেশি আলো দেয়নি। এরিয়াটা কালকে আসতে গিয়ে ভাই পুরো ফেটে একাকার হয়ে গেছে, ঠিক আছে। দেখো একবার জাস্ট জঙ্গলটা। আমাদের 9:30টার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করতে হবে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আজকে সকালবেলা পুরো মানে নেচার্স ক্যাম্পটা এক্সপ্লোর করবো। তো সবার আগে ব্রেকফাস্ট করে নিই, কারণ এখন অলরেডি 9:30 বেজে গেছে, আর এরপরে আর ব্রেকফাস্ট পাওয়া যাবে না। ব্রেকফাস্টে এখানে আছে হচ্ছে লুচি, ঘুগনি, এখানে হচ্ছে পোহা, আর তার সঙ্গে হচ্ছে ডিম। এটা কিন্তু আনলিমিটেড, মানে তুমি যতবার খেতে পারবে। অনেক কিছু অ্যাক্টিভিটি আছে করার মতো, সাইক্লিং করার জায়গা আছে, ট্রেক করার জায়গা আছে। বাট ট্রেক তো করবো না, তবে পিছনে একটা পাইন ফরেস্ট আছে, ওখানে যাব। যে সারাদিনটা মানে সেরকম হেভি অ্যাক্টিভিটি কিছু নেই, তো এগুলোই করবো, আর এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চেষ্টা করবো যতটা পারা যায় তোমাদেরকে সব কিছু শেয়ার করার। ব্রেকফাস্টটা করে নিই, খুব খিদে পেয়েছে। Would you stay till the morning light, or would you follow me, or would you let it be? If I leave tonight, we could do this right, we'll find the remedy. আমরা এখন শিমলিপালের গহীন অরণ্যে, যেখানে গরুর পাল ছাড়া আর কিছুই দেখা যায় না। শিমলিপালের গভীর জঙ্গলে এসেছি আমরা, দেখতে এসেছি বাঘ, পেলাম আমরা গরু। সব জায়গায় হাতির পাল রাস্তা পেরোয়, আমাদের এখানে গরুর পাল রাস্তা পেরোচ্ছে। গরু দেখে অনেকজন ছেলে মেয়েরা ভয় পেয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন ভয় পাচ্ছে। গরু থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। গরু আমাদের দুধ দেয়, দুধ আমাদের পুষ্টি দেয়। গরু রচনা, এবার গরু রচনা। গরু 4টি পা, গরুর 1টি লেজ, গরুর 2টি শিং। আমরা যে গুড়গুড়িয়া হোমস্টেটা আছে সেটা হচ্ছে এদিকে, সেখান থেকে একটু এগিয়ে এলেই হচ্ছে এই পাইন ফরেস্ট, ঠিক আছে। খুব সুন্দর পাইন ফরেস্টটা, একদম এরকম পাইন ফরেস্ট, পুরো ঘন জঙ্গল, আর তার সঙ্গে ওদিকে একটা অর্কিড হাউস আছে, তো ওখানে আমরা যাবো পরে। তো আপাতত এখানে দেখার মতো কিছুই নেই, জাস্ট এই পাইন ফরেস্টে এসো, এখানে ছবি টবি তোলো, ভিডিও করো, বেশ এইটুকুই। আর সেরকম কিছু নেই এখানে। হ্যাঁ, এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে কিন্তু ইন্টারনেট নেই, ওকে। তো 2 দিন যদি তোমরা থাকো, 2 দিন উইদাউট ইন্টারনেট, মানে কিচ্ছু নেই। তো এরকম একটা সিচুয়েশনে তোমরা প্রকৃতির কাছাকাছি থাকতে পারবে, আর এনজয় করতে পারবে, এই জিনিসটাই ব্যাস। আর এর বাইরে আর কিচ্ছু নেই। আমি তো প্রেফার করবো, আমি যদি কখনো পরে সুযোগ পাই অবশ্যই এখানে আবার আসবো। There is only one of you, only one of me. There's a million of those who won't let us be, but they're not gonna see me bleed, 'cause গুড়গুড়িয়া নেচার্স ক্যাম্প থেকে একটু এগিয়ে এলে এখানে হচ্ছে একটা অর্কিড এরিয়াম আছে, ঠিক আছে। এখানে অলমোস্ট 93 টাইপস অফ অর্কিড পাওয়া যায়। এই হচ্ছে 93 টাইপস অফ অর্কিড, এই ভিতরে সব অর্কিডগুলো আছে। বাট এখানে গেট বন্ধ আপাতত। তোমরা যদি আসো আমার ভিডিও দেখে, তাহলে কিন্তু এখানে আসতেই পারো। আর আমার ভিডিও না দেখলে তোমরা এখানে এলে তোমাদেরকে এখানে আসতেই হবে, কারণ এখানে বিশ্বাস করো এইগুলো ছাড়া আর কিচ্ছু দেখার নেই। ওরে কাকা, এখানে তো নদী আছে। কি নদী এটা? খৈরি? What's left of last night behind? সুন্দর নদীটা, মানে পাথরে ভর্তি, বাট ভিউটা ভাই উফ। I need some peace of mind. I know where to find it. ওই দেখা যায় দূরে হাতি। কোথায়? ওই তো ওইটা না, উড়িয়াতে বল। হাতি দিশুচি। খালি দেখছি না হাতি হচ্ছি, বাঘ হচ্ছি। বাঘ হবে শুইছি, ঢাকর তুলেছি। भैया आप लोग ही यहाँ पे देखभाल करते हैं क्या? ये सामने वाला बिल्डिंग क्या है? हाँ, फॉरेस्ट का। अच्छा, तो ये फॉरेस्ट डिपार्टमेंट के अंदर ही है पूरा। अच्छा, I need some peace of mind.
I know where to find it. By the end of the road. দুজনকে নামতে বলে উঠে যাবে। দেখা যাক, সবই কৃষ্ণের লীলা, ওখানে গিয়ে কি দেখবো। কি হলো গো? আল্লাহ কি করে। ভাই রাস্তা হারিয়ে গেছে। আমাদের আগের গাড়িটা আগে আগে চলে গেছে, বাট রাস্তা হারিয়ে ফেলেছি আমরা। এই প্রতিটা ভিডিওতে নেক্সটনই কেন হয়, হারিয়ে যায়। আমরা পাইন ফরেস্ট থেকে ঘুরে সাইক্লিং করে মোটামুটি হালকা পাতলা খাওয়া দাওয়া করে এখন আমরা এসেছি হচ্ছে আসুরকালা বলে যে ওয়াটারফলসটা আছে এখানে শিমলিপালের এখানে কাছাকাছি, এখানে আমরা স্নান করবো বলে। তো আসার সময় এখানকার রাস্তাটা মানে এতটা চ্যালেঞ্জিং আর একটু অফ রোডিং টাইপের, মানে এখানে ধরো আমরা নেক্সনে এসেছি, নেক্সন নিয়েও বেশ কিন্তু হিমশিম খেতে হচ্ছে এরকম একটা কন্ডিশন। তো আমাদের সাথে আর্টিকাও আছে, সেটাও তো দেখলে গাড়ি হারিয়ে গেছে মাঝপথে। তো এরকমভাবে মানে একটু অফ রোডিং আছে। তো রেকমেন্ড করবো তোমরা যদি আসো তাহলে একটা ড্রাইভার নিয়ে এসো, আর যদি খুব পাকাপোক্ত তাহলে একটু চান্স নিতেই পারো। গোয়া ভেবে এসেছে, দেখো নেংটি ইঁদুরের মতো প্যান্ট পরে, ঠিক আছে, এবার নামবে নালায়। ওই ডায়লগটা কি আছে জানো? কি ছিল? ছোটে গঙ্গা বলকে নালে মে কুড়া দিয়া। আমাদের পুরো গ্যাং আপাতত। কত দূর এখান থেকে রোহিতদা? চলো। থ্যাংক ইউ। সবার লাস্টে যে থাকে সেই কিন্তু আগে মারা যায় সিনেমাতে। পেছনের মালগুলোকে সবার আগে চলে। কি হয়েছে? আর রাস্তা ভিড় করে দিল, বারাসাত থেকে মধ্যমগ্রাম থেকে এসে রাস্তা ভিড় করে দিয়েছে। তো এত কঠিন একটা ট্রেক করার পরে, মানে এত কঠিন একটা রাস্তা দিয়ে আসার পরে এই হচ্ছে আমাদের সামনে আসুরকালা ওয়াটারফলস এইটা। তো এখানে আমরা এখন স্নান করব। আমরা সবাই মিলে এসেছি, আর এখানকার রাস্তাটা দেখো জাস্ট। এই হচ্ছে বোল্ডার ফেলা আছে সব, মানে হয়তো ভিডিওতে আমি দেখাতে পারছি না কতটা কঠিন, বাট রিয়েলি স্টিফ জায়গাটা। চিকুদা কেমন এক্সপিরিয়েন্স? কেমন কি করে বিয়ার লাগতো এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে পারবো না যতক্ষণ আমি মদ খাবো। ও চিকুদা এখানে সেতু করা আছে একটা, কি ওটা? पत्थर ना, ये जो बड़ा बड़ा जो पत्थर है ना, कोई हाँ। तो अलग किस्म का पत्थर है। হ্যাঁ, लोगों का कहना है कि ये सब असुर का जो हड्डी है। অসুরের হাড্ডি हाँ। এই পাথরগুলো। हाँ, मंडाकिया असुर यहाँ पे रहता था पहले। यहाँ पे असुर रहता था। मंडाकिया मंडाकिया भीम ने मारा है। किसने मारा? भीम। আচ্ছা, हाँ, এই জলপ্রপাতটার নাম হচ্ছে আসুরকালা জলপ্রপাত। তো মনে করা হয় এই যে সামনে পাথরগুলো রাখা আছে, মনে করা হয় এগুলো হচ্ছে অসুরের হাড্ডি, মানে অসুরের কি বলে ওটাকে, হাড়। আর তার সঙ্গে ওই ভিতরে যাই না, দেখতে পাচ্ছ কিনা, যদি জুম করে দেখাই, যে একটা সেতু দেখা যাচ্ছে, এই পুরো এরিয়াটা মনে করে অসুরের গুহা। ওই ভিতর দিয়ে অসুরের গুহা যাওয়া যায়। চিকুদা কি আমাদের বর্তমান অসুর নাকি? মোটামুটি আমাদের আসুরকালা জলপ্রপাত থেকে ফিরে 5:10 বেজে গেছে, ঠিক আছে। এখন আমরা লাঞ্চ করিনি, তো এই হচ্ছে এবার লাঞ্চ শুরু করব। খিদেও পেয়েছি ভালো। ডাল ভাত, এখানে হচ্ছে একটা ফুলকপি আলু সবজি, এখানে হচ্ছে বেগুন ভর্তা, আর এখানে হচ্ছে আন্ডা কারি। একদম সিম্পল লাঞ্চ। এখানে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে কালকে ডিনারটা দেখাইনি। এত রিমোট একটা এরিয়াতে এত সুন্দর খাবার দাবার, তাই না? কি বলেছি? অসাধারণ। তো
তো সিরিয়াসলি বলতে মানে এত সুন্দর খাবার দাবারের ব্যবস্থা, তার সঙ্গে খাবার দাবারের টেস্টও খুব সুন্দর। তো এই হচ্ছে, এটাই বলা ছিল, খুব ভালো এখানকার খাবার দাবার, এখানকার পরিষেবা খুব ভালো। আপাতত খাওয়া দাওয়াটা শেষ করি, কারণ অলরেডি লেট হয়ে গেছে, খিদেও পেয়েছে বিশাল, আর এনার্জিও নেই কিছু বলার মতো। ঠিক আছে, তো আপাতত সন্ধ্যাবেলায় যদি কিছু পাই তাহলে দেখাবো, আর নাহলে আবার কালকে নতুন করে। চলো। তো ফাইনালি আমাদের শিমলিপাল ট্রিপের দি এন্ড। আমরা দুদিন এখানে ছিলাম, এখানে প্রচুর এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, যে দাদারা দিদিরা এসেছে তাদের সাথে প্রচুর আড্ডা দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই পিছনে হচ্ছে কোর এরিয়া, তো পুরো এরিয়াটা ঘুরেছি। আর তার সঙ্গে এখানে এসে কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স, মানে দুদিন উইদাউট ইন্টারনেট, জাস্ট খাও, ঘোরো, মজা করো, মানে বন্ধুদের সাথে কিংবা ফ্যামিলির সাথে এলে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা প্ল্যান করছো কোথাও ঘুরতে যাওয়া, তোমরা কিন্তু শিমলিপালটাকে রাখতে পারো। এটা একটু রিমোট এরিয়া, একটু চ্যালেঞ্জিং রাস্তা, বাট এখানে এসে তোমরা যদি দুদিন থাকো, সিরিয়াসলি বলছি তোমরা মানে ভুলতে পারবে না, এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আমি প্রথমবার শিমলিপাল এলাম, অ্যান্ড দ্য এক্সপিরিয়েন্স ইজ অসম, সিরিয়াসলি বলছি। এখান থেকে আমরা যাবো হচ্ছে পুরী, বাট পুরী গিয়ে আমার মনে হয় না কোনো ব্লগ করতে পারবো, তাই এই দুটো ব্লগ দিয়ে আপাতত শেষ করছি। আবার দেখাবে নতুন কোনো রেস্টুরেন্টে, নতুন কোনো জায়গায়, বহরমপুর কিংবা বহরমপুরের বাইরে নতুন ইউনিক কোনো ডিশ নিয়ে। থ্যাংক ইউ। Hey, Bill, I'm in the mood for a switch up. I hit the function, hit the rose till I hiccup. I hit the stage and leave with money that's like